অফিসার চেয়ার দিলেন। প্লিজ স্যার, যে জব মেলা দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল যোজনার উদ্যোগে যে বিভিন্ন জব, যে কর্মসংস্থান, এই কর্মসংস্থানে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা বা বহিরাজ্যের ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে। তো আমাদের সরকারের যে দিশা, আমাদের দেশের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী জি, আমাদের রাজ্যের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী জি, দিশা বিভিন্ন প্রকল্প ছেলেমেয়েরা যেন তাদের কর্মসংস্থান পায় বা বিভিন্ন ছেলেমেয়েরা কাজ পাচ্ছে আমাদের দীনদয়াল উপাধ্যায় কৌশল বিমা যোজনা থেকে। তো আমি বলবো যে আমাদের ত্রিপুরা লাইভলিহুড রুরাল লাইভলিহুড মিশনের যে উদ্যোগ, এই উদ্যোগে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা বিভিন্ন কাজে তাদের কর্মসংস্থান খুঁজে পেয়েছে। আর আগামী দিন আমাদের রাজ্য সরকারের যে দিশা, যে বিভিন্ন ছেলেমেয়েদের যে বেকারত্ব নেই, তাদের যে কর্মসংস্থান, পড়াশোনার সাথে সাথে বিভিন্ন দিকে তারা কর্মসংস্থানের পথ খুঁজে পেয়েছে। আমাদের রাজ্য সরকারের দিশা যে প্রত্যেকটা ছেলেমেয়েদের পাশে আমাদের সরকার আছে, তো এভাবেই আমাদের ত্রিপুরা রাজ্যের উন্নয়ন হবে হচ্ছে। রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট কেন্দ্র মে ত্রিপুরা রুরাল লাইভলিহুড মিশন করকে এক অর্গানাইজেশন হ্যায়, ও অর্গানাইজেশন কে অন্দর মে হামারা ডিডিইউ জি কা এক এক প্রকল্প, এক প্রোগ্রাম, ট্রেনিং প্রোগ্রাম চলতে রাতা হ্যায়। ইসকা মূল উদ্দেশ্য হ্যায় ত্রিপুরা মে জিতনা ভি লিখা পড়া আর অনপড় কা ভি লোক, জো ড্রপ আউট, স্কুল ড্রপ আউটস বগেরা হ্যায়, জিসকে অন্দর মে স্কিলস হ্যায়, ও লোক কুছ স্কিল জব বগেরা করনা চাহ রহা হ্যায়, उसको हम लोग आइडेंटिफाई करके उनको ट्रेनिंग वगैरह देके, ट्रेनिंग देने के बाद और ट्रेनिंग देने के टाइम में हम लोग थ्रू आउट द स्टे कंट्री जो एक्सपर्ट एजेंसीज है, एम्पैनल्ड है रूरल डेवलपमेंट डिपार्टमेंट का, गवर्नमेंट ऑफ इंडिया का, उनके थ्रू ट्रेनिंग वगैरह दिला के, ट्रेनिंग देने के बाद जो ट्रेनिंग दिया है उसमें 70% ऑफ द लोगों को प्लेसमेंट भी दिखाना है। तो अभी जितना भी यहाँ पे अटेंड हुआ है, देर आल ट्रेंड पीपल है, हमारा त्रिपुरा का बाल बच्चा है, ये अभी ट्रेनिंग खत्म करने के बाद आज उनको एक मौका दिया है और यहाँ पे थ्रू आउट द स्टेट और उस लोकल का मिला के 15 एम्प्लॉयर्स यहाँ पे आया है, उसमें फ्लिपकार्ट का जैसा कुछ एस्टीम्ड ऑर्गेनाइजेशन भी है, और उन लोगों को समक्ष में हम आज एक इंटरव्यू वगैरह ऑर्गेनाइज करेंगे और यहाँ पे मोर देन 800 एस्पिरेंट्स जो ऑलरेडी ट्रेनिंग ले चुका है DDUGK के अंदर में, वो लोग आ चुका है, उन लोगों को इंटरव्यू वगैरह होके उसमें जो मेरिट कैंडिडेट्स हैं, जो सूटेबल लोग हैं वो एम्प्लॉयर्स के लिए, उन लोगों को सेलेक्ट करके वो उनका जॉब ऑफर वगैरह करेगा। ये मूल उद्देश्य ऑर्गेनाइज किया है, इट इज़ ए गुड प्रोग्राम। ये वाला रिपीटेडली एवरी 3 to 4 months में एक बार ये ऑर्गेनाइज करते रहेंगे और कंट्री वाइड जितना भी एम्प्लॉयर्स है, पोटेंशियल एम्प्लॉयर्स है, उन लोगों को बुला के रहेंगे। और पास्ट में भी बहुत सारे इस तरह का प्रोग्राम्स ऑर्गेनाइज किया है, इस प्रोग्राम के दौरान बहुत सारे लोगों को एम्प्लॉयमेंट दिलाया है और ये लोग दिल्ली, बॉम्बे, हैदराबाद, पुणे, कलकत्ता, गुवाहाटी, इस तरह का बहुत सारे सिटीज़ में काम कर रहा है और हमारा यहाँ पर भी कर रहा है। जैसे आपने सुना होगा वी मार्ट, इस तरह का जो भी रिटेल शोरूम्स है उसमें भी वो लोग जॉब ट्रेनिंग प्रोवाइडर्स भी है और जॉब एम्प्लॉयर्स भी है। तो इस तरह का प्रोग्राम हम लोग कर रहा है, ये हमारा जितना भी अनएम्प्लॉयमेंट यूथ है उनको सहयोग के लिए, उनका मदद के लिए हमारा आरडी डिपार्टमेंट के अंदर जो TRLM जो है, ये DDUGK का प्रोग्राम के थ्रू ये महत्वपूर्ण रोल वो प्ले कर रहा है। कितना लोग को आज जॉब मिलेगा? आज 800 लोगों को बुलाया है और 15 एम्प्लॉयर्स तो आया है, हम लोग एक्सपेक्ट कर रहे हैं कम से कम उसमें से 180 to 200 लोगों का एम्प्लॉयमेंट मिलने का चांसेस है। सर, आपका नाम क्या है? मेरा नाम प्रसाद राव, चीफ एग्जीक्यूटिव ऑफिसर त्रिपुरा रूरल लाइवलीहुड मिशन। ठीक है। सरकार जी स्कीमटा बेर करेছে জব ফেয়ার, ওটা অ্যাকচুয়ালি আমাদের এমপ্লয়ার্সদের জন্য খুবই মানে সাহায্যকর হচ্ছে, কারণ কি অনেক সময় এরকম হয় আমরা কন্টিনিউ রিক্রুটমেন্ট প্রসেস চালিয়ে যাই, তবুও অনেক সময় এরকম হয় বাল্কি কোনো ক্যান্ডিডেট পাওয়ার জন্য, এই জিনিসটা আমাদের জন্য খুবই সুবিধাজনক হচ্ছে। কারণ কি হঠাৎ হঠাৎ আমাদের কোনো আর্জেন্ট রিক্রুটমেন্ট হয়, তখন যেরকম আমি আজকে 35 জনের রিক্রুটমেন্টের দিয়েছি অ্যাডভার্টাইজ, তো ওইটার মধ্যে এরকম বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে লোক আসে, অনেক সময় ক্যান্ডিডেটদের সরকারও সাহায্য করে আসা যাওয়ার জন্য, ট্রাভেলিংয়ের জন্য, ওইটার জন্য ক্যান্ডিডেটরা ইজিলি এখানে পৌঁছতে পারে এবং আমরাও ওদের সাথে দেখা করতে পারি। ইভেন এখানে এসে আমরা জানতে পারি যে অ্যাকচুয়ালি আমাদের স্টেটের কী পজিশন আছে, আমরা আরও কত এমপ্লয়মেন্ট জেনারেশন করতে পারবো। তো তার জন্য আমরা এই জিনিসটা খুবই মানে ভালো হচ্ছে যেটা রাজ্য সরকার মানে শুরু করেছে।
কিরকম সুযোগ সুবিধা পাবে? ওই তো আপনার ক্যান্ডিডেটরা বিভিন্ন ধরনের বিভিন্ন প্রান্ত থেকে আসছে, অনেক সময় এরকম হয় আমরা অ্যাডভার্টাইজ দিয়ে থাকি মনে করেন সাপোজ কোনো টেকনিক্যাল ডিপার্টমেন্টের জন্য, কিন্তু আমরা পাচ্ছি অন্যান্য ডিপার্টমেন্টের লোক ক্যান্ডিডেট, যেরকম মনে করুন আমরা মেশিনও পাঠিয়ে দিচ্ছি কিন্তু এখানে আসছে এরকম সেলসের মধ্যে যারা ইন্টারেস্টেড আছে বা কেউ আছে অ্যাকাউন্টেন্ট ইম্পোর্ট মানে ওদের, তো ওই ক্ষেত্রে আমরা দেখছি যে ওই সময়ে এই জিনিসটা করতে গিয়ে বিভিন্ন লোক বিভিন্ন ধরনের সুবিধাই পাচ্ছে, ওরা বিভিন্ন ওরাও স্কোপ পাচ্ছে, যেরকম আমরা এসেছি এখানে একটা কোম্পানি থেকে আরও অন্যান্য কোম্পানি এসেছে, তো ওদের যদি আমাদের এখানে ফিট না হয় ওই সেম টাইমে সেম জায়গাতেই ওরা আরেক জায়গাতে এমপ্লয়মেন্ট অপরচুনিটি পেয়ে যাচ্ছে, যেটা ক্যান্ডিডেটদের জন্য খুব সুবিধাজনক হচ্ছে, এটা আমরা আশা করি খুবই ভালো হবে এবং ফিউচারেও এই জিনিসটা যদি কন্টিনিউ করে যায় আমাদের এমপ্লয়ার প্লাস এমপ্লয়ি দুজনের জন্যই সুবিধাজনক হবে। ওকে, শুকরিয়া গো, লং ধরে গো, নমস্কার। Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.